প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 13 এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি ইরফান ডেয়ারি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এই খামারের বেশ কিছু প্রতিবেদন আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। তো এবারের পর্বে এখানে এসে দেখতে পারলাম খুবই সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা এবং প্রেগনেন্ট বকনা রয়েছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কি দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব। মামা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার তো নিয়মিত আমরা প্রোগ্রাম করতেছি, আমার চ্যানেলে নিয়মিত আপনার প্রোগ্রাম দিচ্ছি। আপনাকে আমার দর্শকরা সবাই চেনে, তারপরেও যারা নতুন কিছু ভাইয়েরা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন শুরুতে। আমার নাম হচ্ছে মোহাম্মদ লোকমান হোসেন শাকিল। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাটের পূর্ব পাশে আমার বাসা। আর আমার ডেয়ারি ফার্মের নাম হচ্ছে ইরফান ডেয়ারি ফার্ম। আমি এই ফার্মটা পরিচালনা করে থাকি। আচ্ছা আচ্ছা, আপনি তো ইউটিউবের মাধ্যমে এই গরু বাছুরগুলো বিক্রি করতেছেন এখান থেকে? আমি ইউটিউব বাদেও, ঠিক আছে, অফ অন দুইটাতে আমি বিক্রি করতেছি। আসলে ইউটিউব বললে ভুল হবে, ইউটিউবে যে সবসময় বিক্রি হয় সেটাও না, ঠিক আছে। ভালো জিনিস থাকলে আমরা হচ্ছে দোকানদার, দোকানদারের কাছে মাল থাকলে ক্রেতা আসবেই, যেখান থেকে আসবেই, ঠিক আছে। তো চেষ্টা করি আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে দামটা রিজনেবল রাখার, ঠিক আছে, ভালো জিনিস দেওয়ার। এটা কিন্তু আমি না, বাংলাদেশের যে কোনো মানুষই যে কোনো পণ্যটাই ভালো পণ্য প্লাস দামটা যদি সঠিকভাবে রাখে, ঠিক আছে, তার জিনিস পড়ে থাকবে না, বিক্রি হবে। ঠিক আছে, আমিও চেষ্টা করতেছি যে এই মার্কেটিং জায়গাটাতে, ঠিক আছে, ফোকাসটা আমি খুব ভালোভাবে দিছি, খুব ভালোভাবে রাখছি এই ফোকাসটা, এই মার্কেটিং ব্যাপারটা। তো মার্কেটিং সেক্টরটা আসলে অনেক বাজে একটা সেক্টর। আবার যদি মেন্টালিটিটা যদি একটু ভালোভাবে ফ্রেশভাবে যদি রাখা যায়, তাহলে এই সেক্টরটা অনেক মানুষ খুব ভালো স্বাবলম্বীতে পরিণত হয়েছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। তো আসলে নিজের সুখটাই সুখ না, এটা কিন্তু প্রথম কথা। নিজের সুখটা কিন্তু সুখ না, আশপাশের মানুষজন একটু ভালো রাখলেও এটা কিন্তু সুখে পরিণত হয়। অবশ্যই ভালো লাগে। তো এটা আসলে আমি ধরে রাখছি যে আমার মাধ্যমে দর্শক ভাইদের, ঠিক আছে, 2 টাকা সেভ হবে, আমাকে ভালো লাগবে। আচ্ছা, তাদের মাধ্যমে আমিও চলে যাইতে পারতেছি, তারাও ভালো থাকবে। আচ্ছা, এবারের পর্বে আপনি কি কি জাতের বকনা কালেকশন করেছেন? এবারের পর্বে 6টা গরু দেখাবো, ঠিক আছে। একটা দ্বিতীয় বিয়ানের খুব ভালো একটা প্রেগনেন্ট জার্সি আছে, হ্যাঁ, খুবই ভালো। এবং যে জার্সি যে দামটা রাখছি, আশা করি এর সাইডে আরো 40-50 হাজার টাকা বেশি দামে বকনা কিনতেছে পাবলিক, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। তো জার্সি এরকম দামে হয়তো কোনো পাবলিক দেখে কিন্তু দামই শুনে নাই। আমি আজকে যে দামটা দিব, আর 5টা রাখছি খুব ভালো ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদের দেখাই। শুরুতে 1 নম্বরে মামা খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। জি, এটা কোন জাতের গরু? এটা সেই হচ্ছে জার্সির প্রেগনেন্ট গরু। জার্সির একটা প্রেগনেন্ট বকনা? প্রেগনেন্ট বকনা না, আসলে এটা গাভী বলা চলে, কারণ একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট। হ্যাঁ, আচ্ছা, একটু গাভীটার একটু রোদের ভ্যানটা একটু সুন্দরভাবে দেখান, ঠিক আছে। বয়সটা কয় দাঁত হয়েছে এখন? বয়সটা 4 দাঁত শেষ হয়েছে। 4 দাঁত। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় প্রেগনেন্ট। কত মাসের প্রেগনেন্ট আছে? এটা জেনুইন ভাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডাক্তার নিয়ে আসবে, যে ভাই কিনবে চেক দিয়ে নিয়ে যাবে। 5 মাসের জেনুইন প্রেগনেন্ট আছে। 5 মাসের প্রেগনেন্ট? হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা, তাহলে তো শিওর 100% শিওর প্রেগনেন্ট। আচ্ছা, আপনি যেখান থেকে নিয়ে আসছেন গরুটা কি চেক দেওয়া হয়েছে? আপনি চেক দিয়ে? আমি চেক দিয়ে কিনে নিয়ে আসছি। আর আমার এখান থেকে পার্শ্ববর্তী থানা ওনার বাসা, ঠিক আছে। খুবই একটা গরিব মানুষের একটা বাসা থেকে নিয়ে আসছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। উনি গরুটা আসলে দর্শক ভাইদের দেখতে খারাপ লাগতে পারে যে গরুটা শুকনা, আসলে শুকনা এটা আপনার কাছে যে আপনি মোটা তাজা করবেন, শুকনার জন্য আপনি দামটা কম পাবেন, ঠিক আছে। আপনার কাছে যে আপনি নার্সিং করবেন এবং যে বডির ওয়েট হাইটটা আছে, আশা করি জার্সি হিসাবে অনেক বড় একটা হাইট। হ্যাঁ, অনেক বিগ আকৃতির জার্সি। বিগ আকৃতির একটা জার্সি। এর মাথার শেপটা দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝবে যে আসলে জার্সি কিনা। এটা শেপটা দেখলে বুঝতে পারবে, আমি বোঝাবো না। আচ্ছা, তাতে এই যেখান থেকে আপনি গরুটা সংগ্রহ করেছেন
এর আগের ল্যাকটোশিয়ানে কেমন দুধ পেয়েছে এই গরুটার থেকে? এই গরুটা আমি যতটুকু ওনার কাছ থেকে শুনছি, উনি আমাকে বলছে যে বাবা 12-13 কেজি দুধ পাইছে। 12-13 কেজি দুধ পাইছে। তাহলে তো এবারে ল্যাকটোশিয়ানে আল্লাহ দিলে আরো 2-1 লিটার হ্যাঁ, বৃদ্ধি পাবে। 15টা আশা করা যায়, 15 কি 16। এমন হতে পারে যে আসলে কপাল অন্য একটা জিনিস। আমার কাছ থেকে 10 কেজি হিসাবে নিয়ে গেল, বাসায় যায় 5 কেজি হয়, আবার অনেক মানুষের 20 কেজি হচ্ছে। এটা আসলে কপাল, এটা আসলে অবশ্যই প্রেগনেন্ট গরু, এটা তো এই ভাগ্যের উপর ডিপেন্ড করে নিয়ে যাবে। বর্তমানে আমার কাছে 2 থেকে 2.5 কেজি দুধ পাচ্ছি আমি জেনুইন ভাবে। আমি বলবো না যে 10 কেজি 15 কেজি পাচ্ছি, এইসব না। 5 মাসের প্রেগনেন্ট হলে তো অত থাকবেও না, এটা আস্তে আস্তে। কথা বলে লাভ নাই। আমি 2 কেজি 2.5 কেজি পাচ্ছি রমজান মাসে। মোটামুটি বাইরে থেকে দুধ কিনা লাগতেছে না, বাসাতে এই দুধই খাচ্ছি। আচ্ছা আচ্ছা, ভালো লাগতেছে। তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে মামা, কেমন দাম রাখবেন এটার? আসলে গরুটার দাম একেবারে কম নিব আমি, ঠিক আছে? হ্যাঁ, যেহেতু কম কিনছি, তো আসলে কম কেনার পরিপ্রেক্ষিতে যে আমি বেশি টাকা ধরবো এটা আসলে অন্যায় হয়ে যাবে। তো এটার দাম একেবারে সীমিত চাচ্ছি, সেটা হচ্ছে 1,27,000 টাকা। 1,27,000 টাকা। হ্যাঁ, এবার মামা তুমি তো আসলে বিভিন্ন প্রোগ্রাম করো আর মোটামুটি দেখো, তো এইরকম দামে আমি মনে করি যে একটা বর্তমানে একটা রেডি বকনা কিনতে গেলে এরকম লাগে। অনেকে 1,80,000 দাম চাই, ঠিক আছে? হ্যাঁ, তো যাক, এখন বোঝার অনেক হয়ে গেছে দর্শক ভাইরে, ঠিক আছে? তারাই বুঝে সুঝে নেবে। আশা করি এই গরুটা যদি আমার থেকে ক্রয় করে নিয়ে যায়, ঠিক আছে, যদি মোটামুটি ভাবে উনি 4 মাসের 5 মাসের মতো নার্সিং করতে পারে, ঠিক আছে, তারপর যদি বিক্রি করে, অনায়াসে আমার বিশ্বাস এটা গরু তো আমি বিক্রি করেছি 1,80,000 থেকে 2 লক্ষের মধ্যে আনামে অনায়াসে। আচ্ছা, এইগুলো গরু নিয়ে লালন পালন করলে আল্লাহর রহমতে কেউ ক্ষতিগ্রস্ত হবে না। ক্ষতিগ্রস্ত 100% হবেই না, এখান থেকে ভালো একটা ব্যাকফিট তৈরি করতে পারবে। তাও কোনো দর্শক ভাইয়ের যদি কোনো সংজ্ঞা থাকে, অবশ্যই এখানে এসে চেক দিয়ে দেখে শুনে নিয়ে যাবে। নিতে পারবে, কোনো সমস্যা আচ্ছা, নেই। তারপরে এই পাশে সেলের দ্বিতীয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মামা, এটা কোন জাতের গরু? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। একটা সাদার অংশ থাকার কারণে একটু সবাই রানিবিট করে থাকে, করে থাকে। মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই একটা বকনা। হ্যাঁ, বকনাটা দেখাও। তারপরে শিংগুলা গোলাপি, ছোট গোলাপি। আচ্ছা, সুন্দর, খুব দারুণ একটা বাচ্চা, খুব দারুণ একটা, খুবই স্কিনটা খুব পাতলা। একটা দর্শক ভাই একটা কথা বলি, সেটা হচ্ছে গরুটার আসলে স্কিনটা যতটা হচ্ছে চামচুচাটা পাতলা হবে, ততই কিন্তু দুধের ইয়েটা ভালো আসে। এটা আচ্ছা আচ্ছা। জান, এই বাচ্চাটার বয়স কেমন বললেন মামা? এটার বয়স আছে হচ্ছে 11 মাস। 11 মাসের মতো বয়স আছে। সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। সুস্থ সবল, অনেক বড় একটা বাচ্চা, দেখেন। আচ্ছা, অনেক বড় একটা বাচ্চা। এই গরুগুলো নিয়ে গিয়ে কৃমিনাশক লেবারটনিক্স দিলেই খুব দ্রুত ডেভেলপ চলে আসবে 100%। ভালো। এটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটার? এটার দাম চাচ্ছি একেবারে কম, 69,000 টাকা দাম চাচ্ছি। 69,000 টাকা আপনি দাম চাচ্ছেন? কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে এই গরুটা নিতে পারবে। নিতে পারবে, কিন্তু কথা বলার বলতে 65,000 হলে আমি বিক্রি করবো। 65,000 টাকা হলে বিক্রি করবে? 64,000ও বিক্রি করবো না, এটা 65,000 হলে বিক্রি করবো। আসলে এই গরুটা মানে ঈদের পরে এসব গরু অনায়াসে 75 করে আমাদেরই কিনতে হবে, 70 প্লাস করে কিনতেই হবে এসব গরু। তো এখন আসলে গরু না কিনতে পারলে আমি মনে করি ওই ভাই হচ্ছে ঈদের পরে গিয়ে 2 টাকা বেশি লাগে। আচ্ছা, এখন রমজান মাস উপলক্ষে বাজারটা একটু নরম আছে আর কি, অনেক নরম তুলনামূলক ভাবে। আচ্ছা, তারপরে সিএলের 3 নম্বরে যে গরুটা রেখেছেন মামা, এটা একটু আমরা দর্শকদের দেখাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, বয়সটা কেমন চলছে এটার? এটার বয়স আছে হচ্ছে 9.5 মাস। 9.5 মাস বয়স আছে। হ্যাঁ, এর ঠোঁটটা গোলাপি আছে। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল তো নাকি? একদম সুস্থ সবল বাচ্চা, খুবই ভালো দারুণ বাচ্চা এটা। আচ্ছা আচ্ছা, ওলান পালানটা একটু আমরা দর্শকদের দেখায় দেই এটার। হ্যাঁ, ওলান পালানটা দেখেন, খুব সুন্দর ওলান পালান, সাদা ধবধবা। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই এই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটার? এটার দাম হচ্ছে 63,500 টাকা। 63,500 টাকা এটার দাম রাখছেন? দরদাম করে নিতে পারবে। কানটানো ছোট আছে, কালারটাও খুব, বাচ্চাটার কালারফুল একটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ানের। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে অবশ্যই দরদাম করে এই গরুটা এখান থেকে নিতে পারবে। সিএলের 3 নম্বর গরু, এটা সাইড করে দেন, আমরা পরের গরুটা দর্শকদের একটু দেখাই। আচ্ছা, তারপর 4 নম্বরে যে গরুটা রেখেছেন মামা, এটা কোন জাতের গরু? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর বাচ্চাটার বৈশিষ্ট্যটা খুবই সুন্দর, মাথাটা খুবই ছোট, শেপটা সুন্দর, কান খুবই ছোট, ঠিক আছে, গলা কম বল। আচ্ছা আচ্ছা, স্কিনটা সফট আছে, মাজাটা খুব ভারী মাজা এবং নেসটা কত ছোট।
বয়সটা কেমন আছে এটার? এটার বয়স আছে 8 মাস প্লাস আছে। 8 মাস প্লাস বয়স আছে। 8 মাস প্লাস। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। একদম সুস্থ সবল বাচ্চা। কেমন দাম রাখছেন 4 নম্বর বাচ্চাটার? এটা দাম চাচ্ছে 53,000 টাকা। 53,000 টাকা 4 নম্বর বাচ্চাটার দাম চাচ্ছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এর মাঝেও কথা বলে নিবে এই গরুটা। ভাই এই বাচ্চাটা একটু ন্যাচারাল পদ্ধতিতে আমি দেখালাম, কি এটা হচ্ছে এই প্রোগ্রামটা দেওয়ার 5 মিনিট আগে আমার এই বাসায় খামারে নামছে, তো গোটা আসলে আমি সেভাবে পরিচর্যা করার মতো সময় পাই নাই। আচ্ছা, আসলে বাচ্চা যদি আপনি চিনে থাকেন, বুঝে থাকেন, তাহলে অবশ্যই আপনি এরকম অবস্থায় দেখে চিনতে পারবেন। অবশ্যই ছাই দিয়ে দেখে রাখলে ওটা বুঝতে পারবে যারা চেনে। আচ্ছা, এই গরুটা আপনি 53,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিবে। আচ্ছা, তারপরে ছেলের 5 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মামা, এটা কোন জাতের গরু? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, গলাটা খুবই সরু গলা। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা ঠোঁটটাও গোলাপি। বয়সটা কেমন চলছে এটার? এই দুইটা বাচ্চারই বয়স আছে 7 মাস। 7 মাসের মতো বয়স আছে। এই দুইটারই একটা লট করছি, ফিক্স দামে একটা লট করছি, মানে কেনা দামে এই দুইটা বাচ্চা দিয়ে দেবো আমি। আচ্ছা, তা দিয়ে দেবো একদম 100%। এটা কেমন দাম হলে বিক্রি হবে মামা? এই দুইটা বাচ্চাই আমি দিয়ে দিব কেনা দামে, ঠিক আছে? যদি কোনো দর্শক ভাই নাই, সিঙ্গেলে কোনো বিক্রি হবে না। আচ্ছা, জোড়া ধরে, এবং এমন দাম এটা দুটো বাচ্চা আমার অনায়াসে সে দুটো বাচ্চা নিতে পারবে আশা করি। আচ্ছা, এই বাচ্চাটার ওলান পালন দেখেন, মানে 6 মাসের একটা গরুর এরকম একটা ওলান থাকে না প্রথম ইয়ের। আচ্ছা, এই বাচ্চা জোড়ার কি সেম বয়সই হবে? হ্যাঁ, সেম বয়স এবং সেম প্রাইসে দুটা বাচ্চারই আমি রাখছি। দুটা বাচ্চাই খুবই দারুণ একটা বাচ্চা, শেপটা সুন্দর আছে, ঠিক আছে? আচ্ছা, চামচুটা ভালো। যারা হচ্ছে কম টাকার মধ্যে ভালো গরু খুঁজেন, আমি অনায়াসে বলতে পারি এই দুটো বাচ্চা আপনি নিয়ে যান আপনি। আচ্ছা, এই জোড়া যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এই জোড়ার? একদম ফিক্স দাম 83,000 টাকা। 83,000 টাকা? হ্যাঁ। আচ্ছা, 83,000 টাকা দিলে আমার 1,000 টাকা লসই হতে পারে, তাও আমি 83,000 টাকা দিলাম। আমি কেনা দামে দিয়ে 41,500 টাকা করে। হ্যাঁ, আপনার দাম 83,000 টাকা হলে এই জোড়া আপনার নিতে পারবে। একটা কোনো সিঙ্গেল বিক্রি করবো না, যারা দুইটা নিতে চান এই দুটা বাচ্চা আপনি নিতে পারেন অনায়াসে, মানে একদমই সীমিত, মানে সীমিত বলা চলে বলতে আমার কোনো কিছুই রাখি না আমি, কিনা দামটা আমি দিই। আচ্ছা, তো এবারে কালেকশনে এই গরুগুলোই ছিল আপনার বিক্রিযোগ্য? হ্যাঁ, এই 6টা গরুই ছিল। আচ্ছা, তো আমার কোনো দর্শক ভাই যদি এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে চায়, কিভাবে নিবে বা কি ধরনের সুযোগ সুবিধা আপনি দিবেন দর্শকদের? আমার যে নাম্বারটা আপনার স্ক্রিনে দেন থাকবে, ওই নাম্বারটাতে যোগাযোগ করবে সে, ঠিক আছে? হ্যাঁ, এবং যদি কোনো গরু পছন্দ হয়ে যায়, অবশ্যই তাকে বায়না করতে হবে। আচ্ছা, আপনি বায়নাটা করবেন এই কারণে, কারণ আসলে আমাদের নাম্বারটা বিভিন্ন জায়গায় ভাসে, ঠিক আছে? যে কোনো সময় যে কোনো মানুষ ফোন দিলে একটা মানুষের সাথে যখন কমিটমেন্ট আমি করে ফেলবো, জবান দিয়ে ফেলবো, সেই জবানটা আমি উঠাবো না, ঠিক আছে? অবশ্যই। যে ভাই গোটা ওনার সাথে আমার লেনদেন কমপ্লিট হয়েছে, লেনদেন বলতে বায়নাটা কমপ্লিট হয়েছে, সেকেন্ড ম্যান যদি মনে করেন আরও 5,000 টাকা বেশি দেয়, তো আমি গোটা বিক্রি করবো না। আমি এই ব্যাপারটা অন্তত এই সেক্টরটা আমি মাথায় রাখছি, ঠিক আছে? অবশ্যই। কারণ কি, বর্তমানে যে সেক্টরের মধ্যে আছি, এটা আসলে একটা মার্কেটিং সেক্টর, ঠিক আছে? মার্কেটিং সেক্টরটা কিন্তু অনেক ব্যাড একটা জিনিস। হ্যাঁ, এখানে কমেন্ট ভালো মানুষের সাথে মানে খারাপ মানুষই বেশি আছে, খারাপ কমেন্ট করে। তো আশা করি যে এখান থেকে বের হইতে হলে তাদের সাধ্যের মধ্যে জিনিস রাখতে হবে, ভালো জিনিস রাখতে হবে, ঠিক আছে? অবশ্যই। আমি আসলে একটা দোকানের মতো, দোকানে ভালো মাল থাকলে ক্রেতা আসবেই যে কোনো জায়গা থেকে। যেমন আমি আমাদের এখান থেকে না হলেও 74 থেকে 75 কিলো দূরে আমি চা খেতে যাই, একটা দোকানে আছে, মাসে একদিন হোক বা 2 মাস পর হোক, একটা দিন হলেও তার দোকানে আমি এক কাপ চা খাইতে যাই, তাহলে মানে জিনিসটা ভালো আছে। অবশ্যই 75 কিলো কিন্তু এখানে চেন কথা না, বাইক নিয়ে যাই আমি চা খেতে। তো অবশ্যই আমার কাছে যদি ভালো মাল থাকে, দামটা কম থাকে, এখন না বর্তমান ভবিষ্যতে মানে আগামীতেও আমার কাছ থেকে নিবে দর্শক ভাইরা, আমি যদি দামটা যদি সেভাবে রাখি। অবশ্যই, অবশ্যই। মার্কেটিং সেক্টরটা এটাই। তে দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আমার ফোন নাম্বার হচ্ছে 01780712825। আর যদি কোনো দর্শক ভাই যদি আমার গরুগুলা 6টাই নিয়ে নেয়, ঠিক আছে, তো আসলে ছাড় রাখি নাই বলতেই চলে, যে দামটা রাখছি আসলে নিজের ডাল ভাতের পয়সা হবে কিনা মালিক ভালো জানে। তো যদি নেয় তাহলে আমি গাড়ি ভাড়াটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি করে দেবো, এটা ঈদের বোনাস হিসাবে। আচ্ছা, আচ্ছা। তাদের মাঝে তাদের সাথেই থাকি, সুখ দুঃখে থাকি, ঠিক আছে? তারাই আমাকে সাপোর্ট করে, তাদের মাধ্যমে আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করে দেয়। হয়তো না হয় আমি একবার ছেড়ে দিলাম। আচ্ছা, ঠিক আছে মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।